আসসালামু আলাইকুম। মেডিকেল সার্জিক্যাল ডিভাইস আজকে আপনাদের সাথে কথা বলবো আল্ট্রাকেয়ার নেবুলাইজার মেশিন নিয়ে। বাচ্চাদের গ্যাস দেওয়ার জন্য যারা ভালো মানের নেবুলাইজার মেশিন খুঁজতেছেন তাদের জন্য খুবই ছোট্ট এবং হ্যান্ডি বাসাবাড়িতে ইউজ করার জন্য নেবুলাইজার মেশিন নিয়ে আসলাম। এটি আপনারা আপনাদের বাচ্চাদেরকে ঘরে বসেই গ্যাস দিতে পারবেন। বারবার ফার্মেসি বা হসপিটালে নিয়ে বাচ্চাদেরকে নেবুলাইজড করতে হবে না। আপনারা নিজেরাই বাসায় বসে খুব যত্ন সহকারে আপনাদের শিশুকে আপনারা নেবুলাইজার গ্যাস দিতে পারবেন। এই সময়তে দেখা গেছে যে কোনো বাচ্চাদের ঠান্ডা লাগলে ডাক্তাররা গ্যাস দিতে বলে বা নেবুলাইজার দিতে বলে। এই নেবুলাইজ আপনারা বাসা থেকে করলে আপনাদের অনেক টাকা সেভ হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা ভালো মানের নেবুলাইজার মেশিন খুঁজতেছেন তারা এই আল্ট্রাকেয়ার কম্প্রেসর নেবুলাইজার মেশিনটি ব্যবহার করতে পারেন। এটির ভিতরে কি আছে আমরা এখন দেখাবো ইনশাআল্লাহ। এটি খুবই ভালো এবং উন্নত মানের ইউএস ভেরিয়েন্ট একটি প্রোডাক্ট। এটির সাথে বাচ্চাদের এবং বড়দের দুটি মাস্ক দেওয়া আছে, নেবুলাইজার মাস্ক, যেটির সাহায্যে আপনারা বাচ্চাদের এবং বড়দের গ্যাস দিতে পারবেন। আপনারা এটির মধ্যে যে মেডিসিনটি ব্যবহার করতে হয় সেটি আপনারা যে কোনো ফার্মেসি থেকেই ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে পারবেন এবং বাসাতেই আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন অন অফ সুইচটি। এটি খুবই হ্যান্ডি এবং দুটি কালার হয়ে থাকে, ব্লু এবং হোয়াইট কালার। এটা ইউএস ভেরিয়েন্ট। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার কেবল। তো আপনাদের যাদের নেবুলাইজার মেশিন দরকার বড় হেড এবং ছোট, হোলসেল যারা বিক্রির জন্য নিতে চান তারা আমাদের থেকে হোলসেল প্রাইসে হোলসেল মূল্যে নেবুলাইজার মেশিন কিনতে পারেন। আমাদের কাছে এরকম ছোট সাইজ এবং বড় মেশিনগুলোও পাবেন আমাদের। তো আপনাদের যাদের এই নেবুলাইজার মেশিনটি প্রয়োজন তারা আমাদের হটলাইন নাম্বারে কল করে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। যে কোনো জেলা পর্যায়ে এবং গ্রাম অঞ্চলে প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের এটি প্রয়োজন যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।